প্রথম যে কোশ্চেনটি অনেকেই করেছে সেটা হচ্ছে প্যাসেজ টাইপ করতে গিয়ে লাইন হারিয়ে গেলে স্কেল ইউজ করা যাবে নাকি। তো আমি প্রথমেই বলি আমার যে অভিজ্ঞতা তাতে কিন্তু স্কেল নিয়ে ওরা এক্সামিনেশন হলে আমাদের সময় অ্যালাউ করেনি। তো এইবার অ্যালাউ করবে নাকি আমি জানি না। আরেকটি কথা হচ্ছে যে 10 মিনিটের পরীক্ষা, 10 মিনিটের পরীক্ষার মধ্যে যদি স্কেল দিয়ে লাইন দেখতে যদি যাই ঠিক রাখার জন্য, তো তাহলে আমার মনে হয় সময়টা অনেকটাই নষ্ট হবে। তো আর যে প্যাসেজটা যে প্রিন্ট আউট করে দেওয়া হয় সেটা তার মধ্যে লাইনের গ্যাপটা ঠিকঠাকই থাকে। তো একটুখানি দেখে করলে লাইন হারানোর খুব একটা সম্ভাবনা নেই। তাই যদি আমি নিজের পার্সোনাল যদি আমি মতামত দিই তাহলে আমি বলবো যে স্কেল ইউজ না করাই ভালো। তার থেকে বরঞ্চ যদি বই দেখে বা পেপার দেখে যদি আমরা টাইপিং প্র্যাকটিস করি সেক্ষেত্রে এরকম কোনো লাইন গ্যাপ হওয়া বা এরকম কোনো অসুবিধা হবে না।